বিশ্বকে এখন বলা হয় গ্লোবাল ভিলেজ বা একটি গ্রাম। বিজ্ঞানের কল্যাণে কমে এসেছে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্ব, সহজ হয়েছে জীবনযাপন, স্মার্ট সিটি আর স্মার্ট প্রযুক্তিতে অভ্যস্ত হয়ে উঠেছে মানুষ। তাই তো সময় বাঁচাতে নানা ব্যতিক্রমী উদ্যোগ নিচ্ছে উন্নত বিশ্ব। তারই একটি হলো স্মার্ট টোল সিস্টেম। বিশ্বের অনেক দেশই এখন যানজট কমাতে এই সিস্টেম চালুর চিন্তা করছে। প্রচলিত নিয়মে বিভিন্ন সড়ক ও সেতুতে টোল প্লাজা থাকে, এসব প্লাজায় বিভিন্ন যানবাহনের টোল আদায় করা হয়। এটা দীর্ঘদিনের পুরনো পদ্ধতি, এই পদ্ধতিকে বদলে ফেলছে বিশ্বের অনেক দেশ। এবার ভারতও সেই পথে হাঁটার ঘোষণা দিয়েছে। দেশটির কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রণালয় স্যাটেলাইট ভিত্তিক টোল কালেকশন সিস্টেম চালু করতে যাচ্ছে। ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে নেয়। ভারতের বিভিন্ন মহাসড়কে বসবে এই সিস্টেম। সরকার চাইছে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে টোল আদায় করতে। পরিকল্পনাটিকে বাস্তবে রূপ দিতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে সড়ক ও পরিবহন মন্ত্রণালয়। ঠিক কিভাবে কাজ করবে এই স্যাটেলাইট ভিত্তিক টোল কালেকশন তা নিয়েও কথা বলেছেন সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিশ গডকরি। ভারতের এই মন্ত্রী জানান, নতুন টোল সিস্টেমে জিপিএস এবং ক্যামেরা ব্যবহার করা হবে, এর ফলে টোল বুথ ও ব্যারিয়ারগুলোর প্রয়োজন পড়বে না। জিপিএস ও ক্যামেরার মাধ্যমে শনাক্ত করা হবে গাড়ি এবং সরাসরি গাড়ি চালকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যাবে টোল ট্যাক্স। কত কিলোমিটার ভ্রমণ করেছে সেই গাড়ি তার উপর নির্ভর করবে টোল ট্যাক্সের পরিমাণ। বর্তমানে যে টোল ব্যবস্থা দেখতে পাওয়া যায় সেগুলো RFID প্রযুক্তির ভিত্তিতে কাজ করে। এটি হলো রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ট্যাগ, যার মাধ্যমে গাড়িগুলো শনাক্ত করতে এবং ট্র্যাক করতে সাহায্য করে। বাংলাদেশেও এই সিস্টেম চালু আছে। একটি গাড়ির ফাস্ট্যাগ আইডি ট্র্যাক করে ব্যাংক মারফত টাকা কেটে নেয়। তবে নতুন জিপিএস ভিত্তিক সিস্টেম বসলে এই আইডির প্রয়োজন কমে যাবে। ভারত সরকারের মতে নতুন সিস্টেম টোল সংগ্রহ প্রক্রিয়া দ্রুত ও স্বচ্ছ করবে। এই মুহূর্তে প্রত্যেক টোল প্লাজাতে ট্যাক্সের পরিমাণ নির্ধারিত রয়েছে। যত কিলোমিটারই ভ্রমণ করেন না কেন, টাকা বেঁধে দেওয়া হয়েছে, সেটাই জমা দিতে হয়। তবে নতুন ব্যবস্থা যোগ হলে এই টাকার অঙ্কে পরিবর্তন আসবে। মাহমুদ সোহেল, কালবেলা।